মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ তাবারাকাল্লাহ আল্লাহু আকবার। অনেক সুন্দর লাগছে, অনেক অনেক মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ। নাইস, অনেক সুন্দর লাগছে, অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। হেভি লাগছে, হেভি। ওফ, ভেরি নাইস, ফ্যান্টাস্টিক। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক নাইস, ভেরি বিউটিফুল। ওফ, very nice, very nice, excellent. Oh, excellent job, nice, very nice, mashallah mashallah tabarakallah. Oh, mashallah, ভেরি নাইস, অনেক সুন্দর, অনেক অনেক অসাম। ও নাইস, অনেক সুন্দর, অনেক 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 এত সুন্দর। ও ফানি, মাশাআল্লাহ। ও ভেরি নাইস, অনেক সুন্দর। ও কি সিন। ও আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবের ন্যাশনাল ডে উপলক্ষে আজকে খোবারে ইয়ার শো দেখাবে। এখন আমরা এখানে এসেছি, চলুন বন্ধুরা তাহলে আমাদের সাথে থাকেন আর দেখেন কিভাবে এখানে ইয়ার শো দেখানো হয়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে ন্যাশনাল ডে উপলক্ষে আজকে ইয়ার শো দেখানো হবে। আজকের পরিবেশটা অনেক সুন্দর, এখনো অনেকে আসেনি, কিছুক্ষণের মধ্যে ইয়ার শো দেখানো হবে। আস্তে আস্তে অনেকে আসতেছে, কিছুক্ষণের মধ্যেই ইয়ার শো শুরু হবে। তো আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ আজকের ইয়ার শো। আজকে শেষ দিন, কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় ইয়ার শো করে যাচ্ছে। তো আজকে খোবারে শেষ দিন। ও নাইস, হেলিকপ্টারগুলা এখানে রাউন্ডিং দিতেছে, অনেক সুন্দর, অনেক। ও ভেরি নাইস, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আস্তে আস্তে ধীরে ধীরে অনেক লোকজন এসেছে ইয়ার শো দেখার জন্য। পরিবেশটা আজকে অনেক সুন্দর, তেমন একটা গরম না আজকে খোবারে, অনেক বাতাস আছে, খুব ভালো লাগতেছে। আজকে ইয়ার শো দেখার জন্য বিভিন্ন বয়সের লোকজন এসেছে এখানে, অনেক মানুষ, অনেক। এটা হলো খোবার টাওয়ার, এটা হলো ওয়াটার টাওয়ার বলে এটার নাম। অনেক মানুষ, অনেক, আরো আসতেছে, রাস্তাঘাট পুরা জ্যাম। এটা হলো ওয়াটার টাওয়ার খোবারে, খোবার কর্নিশ ওয়াটার টাওয়ার। পানিগুলো অনেক সুন্দর লাগতেছে। একদম পানির পাড় ভরে গেছে মানুষ দিয়ে, সবাই ওয়েট করতেছে ইয়ার শো দেখার জন্য। মাশাআল্লাহ, ও দেখা যাচ্ছে পতাকা নিয়ে হেলিকপ্টার আসতেছে ধীরে ধীরে, হেলিকপ্টার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। সৌদি আরবের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখিত পতাকাটি নিয়ে আসতেছে হেলিকপ্টার, 5টা হেলিকপ্টার নিয়ে আসতেছে, একটার মধ্যে উড়িয়ে নিয়ে আসতেছে এবং 4টি ওটার পাশে আসতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক সুন্দর লাগতেছে। আল্লাহু আকবার। হেলিকপ্টারগুলা ধীরে ধীরে আসতেছে কুচকাওয়াজের মতো, একদম একই সাইজের, একই সাথে, একটি আগেও না একটি পরেও না, একদম একসাথে আসতেছে 5টা। এত শৃঙ্খলা, ও অনেক সুন্দর লাগছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। অনেক সুন্দর লাগতেছে, পতাকাটা অনেক সুন্দর লাগতেছে। ইসলামের ঝান্ডা নিয়ে যাচ্ছে, ইসলামের ঝান্ডা উড়িয়ে নিয়ে আসতেছে এই হেলিকপ্টারগুলা। ও ফিলিংসটা এত ভালো লাগতেছে যা ভাষায় বোঝানো যাবে না।
অনেক সুন্দর লাগতেছে, অনেক ঘাটা শিহরিত হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। সৌদি আরবের আকাশটা অনেক সুন্দর, একদম নীল, কোনো মেঘ নাই, একদম পরিষ্কার। ও একদম সিনগুলো অনেক সুন্দর আসতেছে। পুরা কর্নিশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, অনেক দূর, অনেক বড় একটি কর্নিশ। হেলিকপ্টারগুলা রিটার্ন ব্যাক করতেছে। ও অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহু আকবার। আবারও 4টি হেলিকপ্টার আসতেছে এদিক থেকে। দেখতে পারতেছেন বন্ধুরা, অনেক লোকজন এসেছে, একদম পুরা কর্নিশ ভরে গেছে মানুষ দিয়ে। ও ভেরি নাইস হেলিকপ্টার। পানিগুলা অনেক সুন্দর লাগতেছে। এখন জোয়ারের সময়, সেই কারণে পানিগুলা অনেক উপরে উঠেছে। এটা হলো আরব সাগর। আমরা আছি এখন আরব সাগরের কিনারে। অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটাও অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস, তেমন একটা গরম না। ও অনেক খুব মজা লাগতেছে, খুব মাশাআল্লাহ, খুব মজা লাগতেছে। সবাই আনন্দ করতেছে। বাতাসের কারণে হয়তো কথাগুলা বোঝা যাচ্ছে না, অনেক বাতাস, শুশু শব্দ হচ্ছে।
খোবার কর্নিশটা অনেক সুন্দর। দেখার মতো জায়গা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিভিন্ন কালারের রং ছিটিয়ে আসতেছে। নীল আর সাদা রঙের ধোঁয়া উড়িয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অনেক। ওয়াও, কতগুলা ফাইটার আসতেছে একই শাড়িতে, একটু এদিক সেদিক না, একদম। ও ভেরি নাইস, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কি সিন, একদম লাইন বাই লাইন। মাশাআল্লাহ, এর মধ্যে আসতেছে বড় বড় প্লেন, দুইটা বড় প্লেন আর তার সাথে দুইটা ছোট প্লেন। সৌদি আরবের বড় যে প্লেনগুলো আছে ওগুলো আসতেছে এখন। মাশাআল্লাহ, ভেরি নাইস, ফ্যান্টাস্টিক মাশাআল্লাহ। অনেক উপরে যাচ্ছে, অনেক উপরে উপরে। আল্লাহু আকবার। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আল্লাহু আকবার। সাদা রং উড়িয়ে যাচ্ছে উপর দিকে। ও আবার ব্যাক করতেছে। ও আল্লাহু আকবার। অনেক সুন্দর লাগতেছে। ও ফাইন। ও বিভিন্ন কালারের রং নিয়ে আসতেছে কয়েকটি ফাইটার। ও ভেরি নাইস মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। কি ডিজাইন, ফ্যান্টাস্টিক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও পানি। ফাইটার গুলা রং ছিটে যাচ্ছে বিভিন্ন কালারের। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক।
تعال هنا محمد تعال ও আবার রিটার্ন করছে কি সুন্দর ও মাশাআল্লাহ মাশাআল্লাহ সেম সেম খেজুর গাছ ও आदमी सब एक दिन जमा भी होगा हम फिर अटको অনেক সুন্দর ভেরি ফ্যান্টাস্টিক खजूर का झाड़ बनाया सही बात ও কি ফাইটার एक वो है वो भाई एक ও ये भी उधर আল্লাহু আকবার মাশাআল্লাহ অনেক সুন্দর ভেরি নাইস এত সুন্দর করে শু করতেছে ও ও ওই দিক দিয়ে আসতেছে একটা ও বিভিন্ন কালারের রং ছিটে যাচ্ছে ও ভেরি নাইস ও মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর ওফ এত সুন্দর আল্লাহু আকবার ও অনেক সুন্দর করে নিতেছে ও সেম স্নেক মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক इसका इसका लपेटा है कलर का दो कलर যারা আসতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা ও লাভ ये दिल बनाया दिल ये লাইক ইজ লাভ एक वो तीर का निशान बीच में वो देगा देख वो दिया ওহো সামনে একটা আবার তীর ও মাশাআল্লাহ অনেক সুন্দর वो दिया मैंने वहाँ ও হার্ট ব্রোকেন হার্ট ও ফ্যান্টাস্টিক মাশাআল্লাহ অনেক সুন্দর বিভিন্ন কালারের রং ছিটিয়ে যাচ্ছে মাশাআল্লাহ লাইক এ স্নেক ও ফাইটার অনেক সুন্দর মাশাআল্লাহ ও লাইক মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহু আকবার মনটা ভরে গেল দেখে বাপ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ও হেভি ফ্যান্টাস্টিক আল্লাহ পুরা রং দিয়ে আকাশ রাঙিয়ে তুলেছে উফ কি আসতেছে ওরে বাপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ হ্যাঁ খুব উপরের দিকে যাচ্ছে
ও অনেক সুন্দর। ও নাইস। যারা আসতে পারেন নাই তাদের জন্য ওই ভিডিওটি বানানো। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এরকম ভালো ভালো ভিডিও পেতে পারেন। ও ভেরি নাইস, অনেক সুন্দর, দারুণ শো। মাশাআল্লাহ। ফ্যান্টাস্টিক। আল্লাহু আকবার, মনে হইতেছে যে লেগে যাবে দুইটা। ও ওটা চারটা একসাথে আসতেছে। অনেক সুন্দর। মাশাআল্লাহ, কিভাবে আসে দেখ। আল্লাহু আকবার। অনেক সুন্দর, অনেক। পুরো আকাশ রাঙিয়ে তুলেছে। ফুলের মতো আসে। ফের ব্রেক। ফাইন। ও কি সিন, অনেক সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও
হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে। পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন।